আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? চলে এলাম আরও একটি নতুন রেসিপি ভিডিও নিয়ে। হ্যাঁ, এতক্ষণে অবশ্যই আপনারা বুঝে গেছেন আমি কি রেসিপিটা আপনাদের জন্য নিয়ে এসেছি আজ। তো আমি অলরেডি আমার রান্না শুরু করে দিয়েছি। আমি একটা পাতিলে এখানে মুরগির মাংস ছোট টুকরা করে কাটা আছে যা সিদ্ধ করে নিচ্ছি। আর সেই সাথে দেখিয়ে নিচ্ছি আমি এখন রান্না করব যে পাস্তা আর ম্যাকারনি একসঙ্গে মিশিয়ে নিয়েছি আমি। তো আমি যে পানিতে এটাকে সিদ্ধ করব সেই পানিটা অলরেডি ১ চামচ পরিমাণ লবণ দিয়েছিলাম এবং পানিটা যখন ফুটে এসেছে আমি এতে ম্যাকারনি পাস্তাগুলো ঢেলে দিলাম এবং সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করতে থাকবো। আর এই ফাঁকে আমি আপনাদেরকে বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো একটু দেখিয়ে দিচ্ছি। তো আমার পাস্তা প্রায় সিদ্ধ হবার পথে। আমি এটা রান্না করার জন্য যা নিয়েছি কিছু সবজি নিয়েছি। তার মাঝে আছে ফুলকপি, গাজর আর আছে পেঁয়াজকলি। তো আর নিয়েছি ২ টো ডিম। ডিম দুটো ফাটিয়ে নিয়েছি। এখন আমার পাস্তা সিদ্ধ হয়ে গেছে। ম্যাকারনি পাস্তা একসঙ্গে যেটা দিয়েছিলাম। এরপর এটাকে আমি নামিয়ে নিলাম। চুলা থেকে নামিয়ে একটু ঠান্ডা পানিতে মানে নরমাল পানিতে ধুয়ে নিয়েছি। তো এখন আমি ডিম দুটোকে ঝুরি করে নিচ্ছি। ডিম ঝুরি করার সময় এতে আমি অল্প একটু পরিমাণ লবণ দিয়ে দিলাম। লবণটা আসলে স্বাদ মতো। যে যেমন খেতে ইচ্ছে পছন্দ করেন ঠিক তেমনভাবেই দিতে পারেন। তা আমার ডিমের ঝুরি করা হয়ে গেছে। ডিমের ঝুরিটাও আমি উঠিয়ে নিলাম। এরপর আমি এখন শুরু করে দিব আমার পাস্তা রান্নার বাকি প্রসেসিং। তো আমি প্যানে তেল গরম হয়ে আসলেই এগুলো সব তারপর ভেজে নেব। কিন্তু তার আগে আমি অবশ্যই ভেজিটেবলগুলো একটু ভাপে সিদ্ধ করে নেব। খুব বেশি সিদ্ধ করব না, হালকা কিছুটা সিদ্ধ করে নেব। আমি এখন ভেজিটেবলের উপরে সিদ্ধ করে রাখা চিকেনগুলো আবার একটু দিয়ে দিলাম একটু গরম হওয়ার জন্য। তো এটা যখন একটু বলক আসবে, বলক আসার পরে আমি সবজিটা নামিয়ে নেব। বলতে গেলে মূলত একটা হাফ বয়েল, যেটা হাফ বয়েল বলা চলে। তো আমার সবজিতে বলক চলে আসছে অলরেডি। আমি এটাকে এখন পানি ঝরিয়ে নিলাম নামিয়ে। এরপর আমি এখন আমার বাকি রান্না শুরু করতে যাচ্ছি। তো আমার সিদ্ধ করে রাখা পাস্তা ম্যাকারনি আছে আর এই প্লেটে আছে পেঁয়াজ কুচি আর সেই সাথে কাঁচামরিচ কাটা। তো তেল গরম হয়ে এলে আমি পেঁয়াজগুলো দিলাম। পেঁয়াজটা একটু যখন নরম হবে তখন কাঁচামরিচটা দিয়ে দিলাম। এরপর এখানে আমি আরও একটু লবণ অ্যাড করলাম। আর একে একে আমি বাকি সব মশলাগুলো দিয়ে দিব এখন। আর আমি যে চিকেনটা সিদ্ধ করে রেখেছিলাম তা কোয়ার মতো করে ছাড়িয়ে নিয়েছি অনেকটা গাজরের মতো। আর যেই ডিমের ঝুরি করে রেখেছিলাম সেই চিকেন সিদ্ধ আর ডিমের ঝুরি সব একসঙ্গে দিয়ে দিলাম। এরপর নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে যেন সমস্ত সবজি, পাস্তা, ম্যাকারনি, মশলা সব একসঙ্গে মিশে যায়। তো পাস্তার প্যাকেটের সঙ্গে যে মশলাটা দেওয়া হয় সেই মশলাটা আমি এখন এখানে দেব, তার আগে দিয়ে নিলাম। আর আমার যে পাস্তা ম্যাকারনি সিদ্ধ করে রাখা ছিল তাও এখন এটাতে মিশিয়ে নিচ্ছি। আর দিয়েছি কিছুটা লবণ, টেস্টিং সল্ট হাফ চামচ লবণটা আসলে স্বাদ মতো আমার মনে হয়েছে লবণের পরিমাণ একটু কম হয়েছে, তাই আরও একটু দিয়ে নিলাম। তো অলরেডি আমার এখন রান্না শেষ, সার্ভ করার পালা। তো আমার এই রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন অবশ্যই। আজ এ পর্যন্তই। ভালো থাকুন সবাই। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম।